দে হাতে দে না তুইও কাইলে আমরা মোবাইলই ভালো না মিয়া হ্যাঁ ঠিক আল্লাহ মোবাইলে ফুড়ি দাও আল্লাহ আল্লাহ বললে বড় কি দেই এবার মোবাইলে ফুড়ি কাটা বুঝি আই আইও কি কি ও ট্যাংরা আছে দেখতে বুঝি কে ভাই ট্যাংরা দেখার সময় সনে গাইটাই দিলে এটা আপনি সাড়া আর মোবাইলে ট্যাংরা আটানি দেন না ভাই একজন কামে আমার কাছে সাল লাগাছে ট্যাংরা বাইর করে ট্যাংরা কে ভাই ওই বাইরে মাছ এই পাদে সাদা দিস ইয়া ইয়া ওরে বাইরে এ ওই আমার বাইরে গেল কই ওই যে ঠিক আছে না আর দিতাম আমি একটা লারা দে এমনে এমনে না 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 এমনে এ আরে কি আমি কে মাথা তুই খাইলা নাকি আমারা এই সিংড়ি দিয়া দে দাই আঙ্কেল ওই সিল দাড়ি আমরা তো টান টান দাঁড়ি ওই দেখি করছ আইও খাই লগে যাই পড়ছো আমি বলে দিনে আরে এটা বড় নামনে এত মাছ কত লইব ওই তো কি করবে সব লমু সব আবার তো জল সব নিয়ে সব ওই কত বড় একটা এই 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 আরে করে কি মামনি কেমন জানলে জানলে রে নষ্ট করতে সব গান ছিল নিছে